নমস্কার বন্ধুরা, ডিসেম্বর মাস এই সময় গলার সমস্যা হওয়া খুবই কমন ব্যাপার। গলায় ব্যথা হওয়া, গলা খুসখুস করে কাশি হওয়া, তো এই রকম অবস্থায় আপনাকে গ্রহণ করতে হবে জিঞ্জিবার মাদার টিনচার। এটি আদা থেকে তৈরি হয়। এটিকে আপনি হাফ কাপ গরম জলে 20 ফোঁটা দিয়ে সকালে একবার গার্গিল করে পান করুন, দুপুরে একবার গ্রহণ করুন এবং সন্ধ্যায় আর একবার গ্রহণ করুন। এতে আপনার গলার ব্যথা ঠিক হয়ে যাবে এবং কাশির সমস্যাতেও ভীষণ আরাম পাবেন এবং সেই সঙ্গে গ্যাসের প্রবলেমও ঠিক হয়ে যাবে। নমস্কার।